হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল মিস্টার মুমিন। আমি আশা করি তুমি সবাই ভালো আছো। তো গাইস, তোমরা অলরেডি থাম্বনেল থেকে বুঝে ফেলছো আজকের ভিডিও কী নিয়ে। আমি কিন্তু তোমরা জানো যে ক্যাটাগরি চেঞ্জ করে ফেলেছি, তো সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমি অত কিছু বলতে যাচ্ছি না। আমি শুধু আজকের ভিডিওতে তোমাদের অ্যামাজন ফরেস্ট, রেইন ফরেস্ট আর কি, এটা সম্পর্কে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা বেশি বড় করব না, যতটুকু ধারণা তোমাদের প্রয়োজন হতে পারে এটা সম্পর্কে সেতটুকুই দিব। এই অ্যামাজন রেইন ফরেস্টটা কিন্তু গাইস অনেক বড় একটা ফরেস্ট, আর এই জায়গা অনেক বেশি সুন্দর হওয়ার সাথে সাথে অনেক বেশি ভয়ঙ্কর। মানুষ এই ফরেস্ট থেকে ভয় পায় এটা বললে ভুল হবে না, কারণ এখানে এমন এমন কিছু রহস্যময় জিনিস, গাছপালা এবং পশু পাখি আছে যার সাথে তোমরা হয়তো কখনো দেখাই করনি। তো আমি সেখান থেকে কিছু কিছু ভয়ঙ্কর প্রাণী এবং গাছপালার সাথে তোমাদের আজকে পরিচয় করিয়ে দেব। তো চলো আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত তোমাদের আমি এই বনটা সম্পর্কে পুরো একটা ধারণা দিতে চাই যে এখানে কতগুলো গাছপালা রয়েছে। অনেকেই হয়তো অ্যামাজন জঙ্গল সম্পর্কে শুনেছো যে এটা নাকি অনেক ঘন জঙ্গল, অনেক বিশাল একটি জঙ্গল, কিন্তু এখানে কয়টি গাছ আছে এটা কি তোমরা জানো? তো এটা তোমরা যদি গুগলে অন্য কোথাও সার্চ করো তো প্রায় একটা হিসাব এসে পড়বে, এখানে প্রায় 390 বিলিয়ন গাছপালা রয়েছে। হ্যাঁ গাইস, 390 বিলিয়ন, এবং 16,000 প্রজাতির গাছপালা এখানে রয়েছে, যেখানে অনেকগুলো গাছপালা তো এই বিশ্বের কোথাও দেখাও যায় না, শুধু এই জায়গায় পাওয়া যায়। এবং এমনও কয়েকটি গাছপালা রয়েছে যেগুলো কিন্তু অনেক বেশি বিষাক্ত এবং তোমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর। ঠিক আছে, তো এরপরে আমি যে দ্বিতীয় নাম্বারে তোমাদের যে ইনফরমেশনটা দিতে চাচ্ছি সেটা হলো এই জঙ্গলের সব থেকে বড় সাপের কথা। এখানে অনেক ধরনের সাপ দেখেছে। এই আমার সামনে যে বিজ্ঞানীকে দেখতে পারতেছো, সে কিন্তু 1906 সালে এই অ্যামাজন ফরেস্টে এসেছিল। তখন তার অনেক ধরনের প্রাণীর সাথে দেখা হয়, কিন্তু যেটার সাথে সে প্রস্তুত ছিল না যেটা দেখার জন্য, সেটা ছিল অনেক বড় ধরনের এক ধরনের অ্যানাকোন্ডা। হ্যাঁ গাইস, তিনি প্রায় 60 ফুট লম্বা অ্যানাকোন্ডা দেখেছিলেন। এটা বলা হয় অনেকে বিভিন্ন ধরনের বলে, কিন্তু ওনার হিসাবে আমি যতটুকু জানতে পারছি উনি প্রায় 60 ফুট লম্বা অ্যানাকোন্ডা দেখেছিল, যেটা সম্পর্কে উনি সবাইকে বলে। এবং পৃথিবীর সব থেকে বড় সাপ যেটার কিনা কঙ্কাল পাওয়া গেছে সেটা ছিল 45 ফুটের। তো ভাবতেই পারতেছো যে 60 ফুট লম্বা অ্যানাকোন্ডা কতটা বিশাল হতে পারে। আর টাইটানোভুয়া তোমরা অবশ্যই অনেকেই শুনেছো, সেটার কঙ্কালই কিন্তু পাওয়া গেছে 45 ফুটের, কিন্তু অনেক বিজ্ঞানী বলে যে এখনও নাকি টাইটানোভুয়া রয়েছে এই অ্যামাজন জঙ্গলে। তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়া। আমার হিসাবে এখনও এই অ্যামাজন জঙ্গলে টাইটানোভুয়ার থেকেও বড় বড় অ্যানাকোন্ডা রয়েছে, যেহেতু আমরা পৃথিবীর সব ধরনের প্রাণী সম্পর্কে জানি না, এবং হতে পারে অ্যানাকোন্ডা এই পুরো অ্যামাজন জঙ্গলের কোনো না কোনো জায়গায় আছে, কিন্তু সেটা এখন তৈরি ক্যামেরায় ধরা পড়ে নেই। এই অ্যামাজন জঙ্গলটা গাইস বিশাল বড়, এবং এই অ্যামাজন জঙ্গলের মাঝখানে যদি তুমি কোনো দিন যেতে পারো তো সে জায়গায় কিন্তু তুমি কোনো সময় সূর্যের কোনো ধরনের রোদ পাবা না। তো ভেবে দেখো একবার কতটা ঘন হতে পারে এই অ্যামাজন জঙ্গলটা। এবং আমি তোমাদের বলে দিতে চাই, এই অ্যামাজন জঙ্গলে কিন্তু 1950 সালের সময় যখন একটা বিজ্ঞানী গিয়েছিল, তখন কিন্তু সে প্রায় 5 থেকে 6 ফুট লম্বা একটা মাকড়সাও দেখতে পেয়েছিল। সেই জায়গায় যারা থাকে আর কি আদিবাসীরা, তারাও বলে যে 6 ফুটের উপরেও মাকড়সা অনেক সময় তারাও দেখেছে। তো ভাবো একবার কত বড় বড় ধরনের মাকড়সা। এটা তো কিছুই না গাইস, সেখানে আরও অনেক ধরনের জীব রয়েছে যেটা সম্পর্কে কিনা মানুষরা এখনও পর্যন্ত জানতে পারে নাই। গাছপালার কথা বলতে গেলে এখানে এমনও কিছু গাছপালা রয়েছে যেটা কিনা তোমরা সারা পৃথিবীতে কোথাও পাবো না। সেই গাছপালার কয়েকটা ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, আর সেখানে আমাদের ঘরের বাইরে তোমরা সব জায়গায় দেখতে পারো বিভিন্ন ধরনের পিঁপড়া, কিন্তু সে জায়গায় কিন্তু অনেক বিষাক্ত পিঁপড়া রয়েছে। সেগুলোর মধ্যে একটা হলো বুলেট অ্যান্ট। হ্যাঁ, বুলেট অ্যান্ট শুনে তোমরা অনেকে বুঝতে পারতেছো বন্দুকের গুড়িটা, সেটাই কিন্তু সেটাকে বলা হয়, কারণ সেটা একবার যদি সেটা তোমাকে কামড় দেয় তো তোমার মনে হবে তোমার সেই জায়গায় বন্দুকের গুড়ি এসে লেগেছে, এতটা বিষাক্ত সেই বুলেট অ্যান্টটা। কিন্তু এটা দিয়ে কারো জীবন যায় না, কিন্তু অনেক বেশি প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, জীবনটা আর কি বললাম মনে হবে বন্দুকের গুলি এসে লেগেছে। এটাই হলো এই পুরো অ্যামাজন জঙ্গলের কিছুটা তোমাদের বুঝালাম। আর আজকের ভিডিওটা যেহেতু আমার ছোটো হবে, তো তোমাদের আরেকটা প্রাণী সম্পর্কে বলে দিই, সেটা হলো ইর ফিশ। এই ফিশ তোমরা অনেকেই জানো, এটা কিন্তু বিভিন্ন ধরনের আর কি ইলেকট্রিক শক দেয়। তো এটা কিন্তু ছোটো বড় মিডিয়াম সেই হিসাবে এটার শকটা ডিপেন্ড করে, কিন্তু যতটুকু বিজ্ঞানীরা বলেছে 360 থেকে প্রায় 860 ভোল্টেজ এর উপরেও এটা ইলেকট্রিক শক দিয়ে থাকে। আর এটা কিন্তু প্রায় মাটি, পানি সব জায়গায় শক দিতে পারে। যখন তার মনে হয় যে তার কেউ ক্ষতি করতে যাচ্ছে বা তার এখন জরুরি শক দেওয়াটা, তখনই সে কিন্তু শকটা দেয়।
তো আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। আমাদের আজকের ভিডিওটা তোমার কাছে কেমন লাগলো এবং পরবর্তীতে তোমরা কি কি নতুন নতুন আননোন ফ্যাক্টস বা অন্যান্য বিষয় জানতে চাও সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আমি অবশ্যই সে বিষয়ে ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।